হ্যালো বন্ধুরা, অন্যদিকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি একটু অন্য রকমের ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে চলেছে পোলট্রি ফার্মের উপরে। পোলট্রি ফার্মের এতগুলো সমস্যা রয়ে থাকে, আমাদের যারা আমরা পোলট্রি ফার্ম করি তারাই কিন্তু জানি যে কী কী সমস্যা হয়। মেন যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে আমাদের এই যে যেগুলো তুষগুলো দেয় মাটির মধ্যে, সেই তুষগুলোকে ঘাটা সেখানে পাখিগুলো থাকে, তার মধ্যে গ্যাস অনেক কিছু সমস্যা হয়ে থাকে। সেই সমস্যার সমাধান কিন্তু একজন পোলট্রি ফার্মার বের করেছেন। তো সেই সমস্যার সমাধান কি এবং কিভাবে তিনি করছেন সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি। তো এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা যাই সেই ফার্মারের কাছে যিনি এই অভিনব একটা আবিষ্কার বলতে গেলে তিনি করেছেন। তো চলুন তার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সেই ফার্মের ভিতরে, যেখানে তিনি একটা নতুন আইডিয়ার সাথে এই ফার্মটি করেছেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা খাঁচা ফার্মের ভিতরে একটা খাঁচা সিস্টেমের মধ্যেই কিন্তু এই পোলট্রি ফার্মটা করা হচ্ছে, এবং এই খাঁচা সিস্টেমের বিষয়ে পুরোপুরি আমরা এই ভিডিওতে জানতে চলেছি। তো যিনি করেছেন ওনার কাছ থেকে সবকিছু A to Z এর বিষয়ে জানবো। তো এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন এখানে যে পদ্ধতিতে করা হয়েছে, মোটামুটি নিচ থেকে মোটামুটি এখানে 2-2.5 ফিটের মতো উঁচু করে এই মাচাগুলো পড়ে, তারপরে এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটের মাধ্যমে কিন্তু পাখিগুলো উপর দিকে রয়েছে, দেখতে পাচ্ছেন পোলট্রিগুলো উপরে রয়েছে। এবং এর থেকে অনেক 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 সুবিধা রয়েছে। যেমন আমরা অ্যাকচুয়ালি আমি নিজেও যে আমাদের অলরেডি একটা পোলট্রি ফার্ম রয়েছে, হয়তো আপনারা অনেকে জানেন। তো এই পোলট্রি ফার্মে আমরা যেভাবে করি বা ট্রেডিশনাল ভাবে যেভাবে আমরা করে আসছি, সেখানে কিন্তু আমাদের অনেক অনেক প্রবলেম হয়। যেরকম আমরা নিচের দিকে যেগুলো করি সেখানে কিন্তু তুষের ব্যবহার করা হয়, যেগুলা আপনার ওই ধানের যেটা তুষ দিয়ে আমরা যেখানে করি সেখানে কিন্তু অনেক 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 প্রবলেম হয়। যেমন সেখানে প্রতিনিয়ত প্রায় দিনে 2বার করে আমাদের সেগুলো চালানোর ব্যাপার থাকে। তারপরে সেখান থেকে অনেক ধরনের গ্যাসের সৃষ্টি হয়, যেমন অ্যামোনিয়া গ্যাস, এইসব থেকে কিন্তু সম্পূর্ণ এখানে মুক্তি পেয়েছেন। তারপরেও এখানে দেখছেন যে পাখিগুলো, এবার আপনাদের দেখাই একটা ইন্টারেস্ট জিনিস। দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু একদম চকচকা রয়েছে, দেখুন কোনো ধরনের নোংরা কিন্তু এর মধ্যে লেগে নেই, কোনো পায়খানাটা এখানে কিছু লেগে নেই, কিন্তু এত সুন্দর পাখিগুলো রয়েছে। দেখুন পাগুলো কত কত সুন্দর সুন্দর। তো সত্যি খুব একটা ইউনিক জিনিস যেটা আমাদের কাছে মনে হলো, তার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা আমাদের চেষ্টা রয়েছে প্রতিনিয়তই আপনাদের কাছে নতুন নতুন আধুনিক পদ্ধতির মাধ্যমে কৃষিকাজ প্লাস পশুপালনের উপর কিভাবে নতুন নতুন পদ্ধতিগুলো মানে লাগু করছেন সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার আমাদের প্রচেষ্টা প্রায় থেকেই যায়। তো যেমনটা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু এরকম ভাবে মাচা করা হয়েছে। এবার যিনি ওনার কাছে সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন ওনার কাছ থেকে জানা যাক। তো যিনি আমাদের কাকু আমাদের এখানে রয়েছেন, তো কাকুকে আমরা স্বাগত করছি আজকের আমাদের এই ভিডিওতে। তো ঠিক আছে। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা সেই ফার্মের মধ্যে চলে এসেছি, এবং সেই ফার্মের যিনি ওনার সেই কাকুর কাছে চলে এসেছি। তো কাকুর কাছে সব কিছুই এই বিষয়ে জানবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর তবে চলুন কাকুর সাথে জানা যাক সবকিছু। তো সবার আগে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এবার সবার আগে আপনার একটু পরিচয়টা যদি বলে দেন আমাদের দর্শকদের, আপনার নাম এবং ঠিকানা যদি একটু বলে দেন। আমার নাম কালপুর রাজবংশী। আচ্ছা, বাড়ি চৌহিদপুর, থানা গাজী, জেলা মালদা। তো এই যে আপনার কাছে যে ফার্মের আমরা এই পদ্ধতিটা দেখলাম, এটা আপনার মাথায় কেন আসলো এবং কিভাবে আসলো? তো এটা আপনার ওই একটা ভিডিও আমাকে পাঠিয়েছিল, হ্যাঁ, সেই ভিডিওটা আপনার থেকে আসাম থেকে পাঠিয়েছিল। হ্যাঁ, সেই আসাম থেকে পাঠিয়ে দিয়ে ও ভিডিওটা বাইরে করলাম। ভিডিওটা বাইরে করে দেখছি যে ভালো জিনিস একটা তৈরি করেছে। আচ্ছা, হ্যাঁ, সেই ভিডিওটা দেখে দেখে তখন আমি চেষ্টা করতে লাগলাম যে তাহলে আমরা একটু আগাই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যে তুষের যে দাম, তাতে 14 টাকা 1 কিলো, 14 টাকা তুষের দাম। আচ্ছা, তো তাতে অনুপাতে দেখছি যে এটা করলে মানে বেশি ভালো হয়, বেশি ভালো হবে। আচ্ছা, হ্যাঁ। আর যে তুষের উপরে যে মুরগিটা থাকে তার থেকে যে মাথার উপরে যে মুরগিটা আছে, হ্যাঁ, তাতে 500 গ্রাম ডিফারেন্সে মুরগিটা তৈরি হচ্ছে। নিচে যদি মুরগি আপনার 1.5 কিলো হয়, আচ্ছা, উপরে মুরগিটা আপনার 2 কিলো হবে।
সেই সেম এক টাইমের মধ্যেই, সেম সময়ের মধ্যে। আচ্ছা আচ্ছা। আপনার 40 দিন 1.5 কিলো যদি নিচে মুরগি হয়, বাচ্চা মুরগি আপনার 2 কিলো হবে 40 দিন। আচ্ছা আচ্ছা। আর হওয়ার একটা কারণ হচ্ছে যে মুরগিটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, কিন্তু নোংরা টোংরা কিছু পাচ্ছে না, কোনো মাটি ফাটি কিছু সেন্টেশন থাকে না। আর আরেকটা জিনিস হচ্ছে কোনটা, এই যে অসুখ বিসুখ হাত থাকে এর একটু দূরে থাকে, চট করে অসুখ বিসুখ মাছের মুরগিতে লাগে না। এইরকম হয়েছে ব্যাপার। আচ্ছা, তো এর আগে কি আপনি নিচে করেছিলেন? আমি এর আগে 4 বছর ধরে নিচে করেছিলাম। 4 বছর ধরে করে আসছেন? 4 বছর ধরে নিচে করেছিলাম। আচ্ছা, 4 বছর ধরে নিচে যে করলাম, তো এই সময়ের মধ্যে যে এই মুরগিটা তৈরি করতে পারেছি, নিচে যখন করেছিলাম কিন্তু এই সময়ের মধ্যে মুরগিটা তৈরি করতে পারিনি আমি। ও আচ্ছা। তো এই যে আপনি এই মাচাতে করলেন, এই মাচাতে করার যে একটা কস্ট, যে একটা খরচা, তো এই খরচাটা কেমন হয়? মনে করুন যে এটা একটা ফার্ম, এই ফার্মে আপনি তুষ দিয়ে কতটা মুরগি করতেন? আমি তুষ দিয়ে এটাতে ফার্মে করেছিলাম 1250টা। 1250। আর এখানে আপনি এইরকম মাচা দিয়ে দেখছি যে মানে জায়গাও কিছুটা লাগছে, সাইড থেকে ছাড়তে হচ্ছে, তো এখানে কি মুরগি কম লাগছে এখন? না, যতটা নিচে ছিল অতটা মাছের উপরেই মুরগিটা আছে। আচ্ছা, তো এখানে কি কোনো মানে খুব বেশি হয়ে যায় না এটা? না, আপনার নিচে যখন মাটিতে থাকে তুষের উপরে তখন ওর মুরগিটার জায়গা বেশি লাগে। আচ্ছা। আর যখন মাছের উপর তুলে গেল তো ওর জায়গাটা কম লাগে। আচ্ছা আচ্ছা। তার জন্য এক মুরগিটা একই ধরবে। আচ্ছা, নিচে যা ধরছিল তার উপর তা ধরবে। এবার আমাদেরকে বলুন যে এইরকম উঁচুতে, মোটামুটি 2.5 ফিট উঁচুতে যে মাচাটা করছেন, তো এখানে করার পরে যে খাওয়ার এবং জল যে আপনি দিয়েছেন, তো এখানে কি খাবার দাবার, জল দেওয়ার অসুবিধাটা হচ্ছে না? না, কোনো অসুবিধা হচ্ছে না। কোনো অসুবিধা হচ্ছে না, মানে উপর থেকেই দিয়ে দেওয়া যাচ্ছে? নিচ থেকে দেওয়া যাবে, জলও দেওয়া যাবে, খাবারও দেওয়া যাবে। তো কাকু, এবার আমাদের এটা বলুন যে এইভাবে যে করছেন, তো এটাতে এখন কি আপনার এটা প্রথম লট নাকি এর আগে একটা নেওয়া হয়েছে? এর আগে ছিল মাটিতে ছিল, এখন এটা প্রথম লট হচ্ছে। এই মাছটা প্রথম লট? মাটিতে প্রথম। আচ্ছা, তো এখন কতদিন হলো এই পাখির বয়স যেগুলো আছে? এগুলো পাখির বয়স আপনার এখন হচ্ছে 29 দিন। 29 দিন? হ্যাঁ। তো 29 দিনে যদি নিচে করতেন তাহলে কিরকম ওজন আসতো, আর এখন কিরকম ওজন এসছে? 29 দিনে নিচে আসলে 1200 আসতো। নিচে হলে 1200। আর এখানে কত এসছে? এখানে আছে 1600 গ্রাম ওজন। তো বন্ধুরা, কেমন ডিফারেন্স আপনারা শুনলেন হয়তো। সত্যি একটা অনেক বড়, এটা কিন্তু একটা ডিফারেন্স রয়েছে নিচের থেকে উপরে। তো এবার বলুন যে এটা কি আপনি নিজে থেকে করছেন কোম্পানি থেকে করছেন? কোম্পানি থেকে করছেন। আচ্ছা, তো কোম্পানি থেকেই করছেন, তো এইভাবে যদি আপনি নিজে থেকে করেন তাহলে কি নিজে থেকে প্রফিটটা মনে হচ্ছে একটু বেশি হবে? নিজে থেকে করলে প্রফিট বেশি হবে, তার মধ্যে আবার রিস্কের ব্যাপার আছে। একটু অনেক খরচের ব্যাপার আছে, আবার খাওয়ার দরে। ঠিক। তো এবার যেটা সমস্যা হয় যে এর যে পায়খানাগুলো করে, ঠিক আছে, তো এর পায়খানাটা যেটা করে সেটা নিচের দিকে পড়ে যায়, হ্যাঁ। তো নিচের পায়খানাটা আপনি কিভাবে কালেক্ট করেন, মানে জমা কিভাবে করেন? নিচের পায়খানাটা আপনার 2 দিন পর পর পায়খানাটাকে টাইম নিতে হয়, টাইম নিয়ে বস্তাতে ভরে রেখে দিই। কোদাল দিয়ে টেনে নেন, বস্তাতে ভরে রেখে দেন। তো এটা একটা সিম্পল স্টেপ। আমরা যেরকম ভাবে প্রতিদিন যদি নর্মাল ভাবে পোল্ট্রি ফার্মে যেগুলো কাজ হয়, আমাকে চালাতে হয়, ঠিক আছে, প্রতিদিন দিনে 2 টাইম করে চালাতে হয়, তো দিনে ওই কাজটা আমি এটাতে হয়তো খুব বেশি হলে অল্প সময়ের মধ্যে আমি জড়ো করে নিতে পারছি। আচ্ছা, তাছাড়াও এই যে পোলট্রির যে বীজটা রয়েছে বা পায়খানা যেটা রয়েছে, সেই পায়খানাটা কিন্তু অনেকে এমন বলেছেন যে এই পায়খানা থেকে মাছের একটা খুব ভালো খাবার হয়। তো এটার জন্য আমরাও কিছু একটা চেষ্টা করছি যে এখান থেকে এই পায়খানাগুলো কালেক্ট করে নিয়ে তাহলে সেগুলো মাছের জন্য দেওয়ার একটা চেষ্টা করছি আমরা। তো যদি ভালো হয় তাহলে সেখান থেকেও একটা এই মানে পায়খানা থেকেও একটা ভালো ইনকাম এখান থেকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এবার বলুন যে এই যে আপনি করেছেন, এই যে এটা লাগিয়েছেন আপনি, নেটটা লাগিয়েছেন এখানে, এই নেটটার দেখছি একটু মানে এই যে ফাঁকাটা একটু অনেকটা বড় ছিদ্রটা অনেকটা বড়, তো এগুলো পাটা ফেসে যাওয়ার কোনো সমস্যা হয় না? যখন বাচ্চাটা দিবে কিনা, হ্যাঁ, প্রথম তো বাচ্চাটা দিবে তখন এর থেকে যেটা 1/2 ইঞ্চি নেট আছে যে সেই নেটটা লাগাতে হবে। সেটা নেটটা
7 থেকে 8 দিন থাকবে লেটের উপরে, 5 ইঞ্চি ফাঁসি লেটের উপরে। 7-8 দিন পরে তখন বড় ফাঁসি আপনি দিয়ে দেন, কিছু অসুবিধা হবে না। ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে 7-8 দিন আলাদা একটা নেট দেওয়া হবে, তারপরে এটা দিতে হবে, এটা একদম লাস্ট পর্যন্ত চলে যাবে। আচ্ছা আচ্ছা, তো এখানে পাখিগুলো কি যখন করেন আপনি দেন, তখন কি পাখিগুলো মানে ভয় খাওয়ার মতো? একটু প্রথম ভয় খায়, তারপরে যখন অভ্যাস হয়ে যায় তখন আর 2-1 দিন থাকলে অভ্যাস হয়ে যায়। ও, আর ওটা কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো এখানে এবার বলুন যে সব থেকে মেন যেটা সুবিধা, সেটা আপনি কি বুঝতে পারছেন এখান থেকে? মেন সুবিধা হচ্ছে আপনার জলটা নোংরা হচ্ছে না। আচ্ছা, মানে জলটা ভালো জলটা পরিষ্কার জল পাচ্ছে একদম। এবারে আপনার ওই যে আপনার যে পায়খানা করছে, পায়খানার কোনো গ্যাস কিছু হচ্ছে না। আচ্ছা, এখানে গ্যাস হচ্ছে না, মানে বাতাস চলছে। আবার নিচে যতটা খাবার খায় তার থেকে উপরে খাবারটা বেশি খাচ্ছে, বেশি খাবার খায়, ওজনটা বেশি দিচ্ছে। আর মুরগিটা উপরে সবসময় সুস্থ থাকছে। আর নিচে কোনো সময় কোনো জায়গাতে হয়তো জল ফেলে দিল, ওটা ওই জায়গায় পুষটা গন্ধ হয়ে গেল, গ্যাস হয়ে গেল, তখন একটু মুরগিটা খাওয়ার দাওয়ার কম খাবে। এই হচ্ছে ব্যাপার। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একদম খুব সুন্দর, পরিষ্কার থাকছে, এটা ঠিক আছে। আর পায়খানাটা করছে, পায়খানাটা ওই লিটল থাকছে না, সব পায়খানা করে আমার নিচে পড়ে যাচ্ছে। আচ্ছা, তো এই যে নেট গুলো দিয়েছেন, এই নেটের সাথে যদি আমি কেউ যদি মনে করে যে আমি লোহার নেট গুলো দিতে, যেগুলো বাইরে থেকে দেওয়া হয়, সেগুলোর মধ্যে লোহার নেটে হবে না। নেটের উপরে সবসময় মুরগিটা পায়খানা করবে, পেচ্ছাপ করবে, জল পড়বে, জং ধরে যাওয়ার একটা ওই তাতে নষ্ট হয়ে যাবে। আর এটা প্লাস্টিক লেট আছে, এটাতে কোনো এটারও একটা যদি লাইফ টাইমে যদি কথা বলি, তাহলে এটার সার্কিং মোটামুটি 10-15 বছর চলে যাবে আরামসে মনে হচ্ছে। এখন কিভাবে কি বলবো, কেবলমাত্র নতুন করলাম। ঠিক ঠিক। তবে এই যেগুলো এগুলো তো ফাইবারের নেট, ফাইবারের নেটের অনেকদিন টেকসই। তো আপনাদের যেটা আমি আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন যে এত দূরে যখন রয়েছে, পায়খানাটা করছে যখন, সেটা নিচের দিকে পড়ে যায়, মোটামুটি 2.5 ফিট উঁচুতে রয়েছে, যার কারণে পায়খানার গ্যাস, মানে এক কথায় মেন যেটা গ্যাস হয় সেটা কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়। তুষ থাকলে, তুষের উপরে থাকলে অ্যামোনিয়া গ্যাস। এবার অ্যামোনিয়া গ্যাসের একটা যেটা যতটুকু জানি যেটা ধর্ম রয়েছে, যে অ্যামোনিয়া গ্যাস কিন্তু বাতাসের অনেক নিচের দিকেই থাকে। তো নিচের দিকে থাকলে কি হয়, পাখিটা গ্যাস খেয়ে যাওয়ার একটা অনেকটা সমস্যা হয়। তো সেই দিক থেকে কিন্তু একটা বিশাল বড় এখানে অ্যাডভান্টেজ রয়েছে, যে পাখিগুলো কিন্তু কোনো ধরনের গ্যাস পাচ্ছে না, কোনো গ্যাস। ঠিক আছে। আর আমি যেটা দেখছি যে পায়খানা করলেও যে নেটের মধ্যে আটকে থাকবে, সেটাও কিন্তু থাকছে না, নিচে পড়ে যাচ্ছে সম্পূর্ণ একদম। তো এখানে কি ঝাড়াঝাড়ি করতে হয়? যে পায়খানা এখানে ঝাড়াঝাড়ি কিছু করতে হয় না, মানে হাঁটা চলা করেই সেটা ছুটে পড়ে যায়। আচ্ছা, তো এখানে যেটা আপনি জোগাড় লাগিয়েছেন দেখছি, যে সম্পূর্ণ প্রথমে বাঁশের একটা মাচা করে দিলেন, বাঁশের মাচা করা আছে, তারপরে তার উপরে নেট দিয়ে নেটটাকে মানে বেঁধে দেওয়া হবে। মানে এটা একটা সিম্পল, খুবই একটা সহজ প্রসেসের মাধ্যমে, এখানে কোনো ধরনের লোহার অ্যাঙ্গেল কোনো কিছু প্রয়োজন হয় না। সাধারণ সিম্পল ভাবে বাঁশের যদি একটা মাচা করে দিয়ে তার উপর নেট দিলে হয়। তো খুব একটা, তার মানে এখানে দেখছি যে খুব বেশি যে খরচের ব্যাপার সেটাও কিন্তু নয়। আর এই রেজাল্টের হিসাবে, এবং এখানে সব থেকে বড় ব্যাপার খাটনিটা অনেকটা কম, অনেক খাটনি কম হয়ে যাচ্ছে। এটা ভদ্রতা খাটনি, মানে যদি কেউ চায় তাহলে এর থেকে তো সেরকম কোনো ধরনের গ্যাস হয় না। ঠিক আছে, আমরা যারা নর্মাল ভাবে করে আসছি, তারা আমরা দেখছি যে অনেক ধরনের মানে দূর থেকে গ্যাস চলে যায়। ঠিক আছে, তো সেই গ্যাস এখানে কিন্তু মানে সেরকম ভাবে পাচ্ছি না। ঠিক আছে, কোনো ধরনের গ্যাস নেই, কারণ সেখানে পায়খানা থেকে গ্যাসগুলো হয়। তো খুবই একটা উন্নত একটা টেকনোলজি বলতে গেলে এর মধ্যে, মানে এটা পোলট্রি ফার্মের মধ্যে। তো এই পোলট্রি ফার্মে যদি আপনারা করতে চান, আমি আশা করছি যে এমন অনেক যুবক যারা রয়েছে, যে এই নোংরার কারণে এই কাজের উপরে আসতে চাইছেন না। ঠিক আছে, তো এই ধরনের টেকনোলজি দেখলে তারা কিন্তু একটা ইন্টারেস্ট হবে। তো চেষ্টা করুন এরকম টেকনোলজি দিন প্রতিদিন নিয়ে আসার, কৃষিতে বলুন বা পশুপালনে বলুন। তো চলুন, দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন ভিডিওর সাথে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, এবং আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত আনতেই থাকি। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। তো দাদা, প্রভু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো
এরকম ধরনের যদি আরো কোনো কিছু বা কিরকম রেজাল্ট হচ্ছে যদি আমাদের সম্ভব হয়, তাহলে আমরা এর রেজাল্ট যেদিন আর কতদিন এখানে থাকবে? এখানে থাকবে আপনার আর 11 দিন থাকবে। আর 11 দিন থাকবে, তাহলে এটার মানে মেয়াদটা পূর্ণ হয়ে যাবে। মেয়াদ বলতে 40 দিন। তো 40 দিন পোলট্রির ক্ষেত্রে কিন্তু এটাই একটা খুব শর্ট টাইমের মধ্যে খুব ভালো একটা ইনকাম করার মতো রাস্তা যদি হয়, তাহলে এটা পোলট্রির ক্ষেত্রেই হয় সম্ভব। কারণ 40 দিনে কোনো কিছু থেকে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাই না। তো আশা করি আপনি রেজাল্ট ভালো করবেন। আর যেদিন আপনার এই রেজাল্টটা জানার জন্য আমরা আসবো, আপনাদের সকলকে জানানোর চেষ্টা করবো যে কিরকম রেজাল্ট হচ্ছে। এখন পর্যন্ত তো অনেক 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 ভালো রেজাল্ট রয়েছে এবং পাখিগুলোর অবস্থাও কিন্তু অনেকটা ভালো রয়েছে। তো চলুন দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন প্রতিবেদনের সাথে। ধন্যবাদ।